হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনি ঘরে বসেই আপনার মোবাইল ফোনের সাহায্যেই অনলাইনে ট্রেনের টিকিট কাটতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটি অনলাইন থেকে ট্রেনের টিকিট পারচেজ করেছি। আপনারা কিন্তু খুব সহজে আপনার স্মার্টফোনের সাহায্যে এভাবে একটি টিকিট পারচেজ করতে পারেন। অনলাইনে ট্রেনের টিকিট দুইভাবে পারচেজ করা যায়। একটি হচ্ছে তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে, আরেকটি হচ্ছে রেল সেবা একটি অ্যাপসের সাহায্যে। তো যাই হোক, আমি এই ভিডিওতে রেল সেবা অ্যাপসের সাহায্যে কিভাবে একটি সহজে টিকিট পারচেজ করবেন আমি আপনাদের দেখাবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আমাদের রেল সেবা অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আর এই রেল সেবা অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যেয়ে সার্চ বক্সে লিখতে হবে রেল সেবা। রেল সেবা লিখে ইন্টারপ্রেস করতে হবে। ইন্টারপ্রেস করলে এখানে একটি ইন্টারফেস দেখতে পাবেন রেল সেবা অ্যাপস। এরপর এখান থেকে ডাউনলোড করতে হবে। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি ওপেন করে নিচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ওপেন হয়ে গেলে এখানে একটি ইন্টারফেস দেখতে পারবেন, অর্থাৎ লগইন পেজ। আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি ব্যবহার করছেন সেই মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে লগইন করবেন। আপনারা যারা নতুন এখনও রেজিস্ট্রেশন করেনি অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। আর কিভাবে করবেন আমি এখন দেখাবো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রেজিস্ট্রেশন করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ডু নট হ্যাভ অ্যান অ্যাকাউন্ট রেজিস্টার একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে একটি পেজ ওপেন হবে, যে পেজে কিছু ইনফরমেশন আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি পেজ এসেছে এবং এখানে কিছু আপনাকে তথ্য দিতে হবে। সেই তথ্যগুলো পর্যায়ক্রমে আমি দেখাবো, আপনি স্ক্রিনে খেয়াল করে দেখতে থাকুন। প্রথমে আপনাকে এখানে নাম দিতে হবে, অর্থাৎ আপনি যে নামে এই অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে নেবেন। এরপর নিচে একটি মেইল দিতে হবে। অবশ্যই মেইলটি যেন অ্যাক্টিভ থাকে, কারণ আপনি যখন টিকিট পারচেজ করবেন তখন সফট কপিটি কিন্তু আপনার মেইলে চলে আসবে। এরপর নিচে ফোন নম্বরটি দিতে হবে। আপনার যে রাইট ফোন নম্বরটি রয়েছে, অ্যাক্টিভ ফোন নম্বরটি আছে সেই ফোন নম্বরটি দিয়ে নেবেন। এরপর একটি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন। অবশ্যই পাসওয়ার্ডটি যেন আপনার স্মরণ থাকে, এলোমেলো একটি পাসওয়ার্ড আপনি দিয়ে নেবেন। এরপর কনফার্ম পাসওয়ার্ড করবেন। এরপরে আইডেন্টিফিকেশন টাইপ এখানে দেখতে পাচ্ছেন বার্থডে অথবা এনআইডি যে তথ্য আপনার কাছে রয়েছে, অর্থাৎ যে নম্বরটি আপনার কাছে আছে সেই নম্বরটি এখানে দিয়ে নেবেন। যেহেতু আমার এনআইডি কার্ডের নম্বর রয়েছে, অর্থাৎ আমার এনআইডি কার্ড রয়েছে, এই জন্য আমি এনআইডি কার্ড নম্বরটি এখানে দিয়ে নিচ্ছি। আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি বার্থডে অনলাইন যে নম্বরটি রয়েছে এখানে দিয়ে নেবেন। এরপর আপনার অ্যাড্রেসটি এখানে নিয়ে নেবেন। তারপর এখানে যে পোস্টাল কোড রয়েছে, তারপর পোস্টাল কোডটি এখানে দিয়ে নেবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি রেজিস্টার বাটন রয়েছে গ্রিন কালার, সেই বাটনে প্রেস করতে হবে। এর আগে অবশ্যই আপনি আবার তথ্যটি ভালোভাবে যাচাই করে নেবেন। তারপর যখন সবকিছু ঠিক থাকবে তারপর রেজিস্টার যে বাটনটি রয়েছে এই বাটনে প্রেস করবেন। এই রেজিস্টার বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে আপনি একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে লেখা রয়েছে ইন্টার ভেরিফিকেশন কোড, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করার সময় যে ফোন নম্বরটি ইউজ করেছিলেন সেই ফোন নম্বরে একটি ওটিপি কোড চলে আসবে। সেই কোডটি আপনি এখানে ফিল আপ করবেন। অবশ্যই সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই একটি বাটন গ্রিন কালার, সেই বাটনে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার এই অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এবং নিচে দেখতে পাচ্ছেন ইউজার হ্যাজ বিন ক্রিয়েটেড, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এরপরে আপনাকে একটি নোটিফিকেশন দেওয়া হবে, যে নোটিফিকেশনের মধ্যে কিছু তথ্য রয়েছে, অবশ্যই সেগুলো পড়ে নেবেন। যদি রাজি থাকেন এখানে আই এগ্রি যে বাটনটি রয়েছে বাটনে প্রেস করবেন। এভাবে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি যখন তখন আপনি লগ ইন করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে যে কোনো সময় অনলাইনে টিকিট পারচেজ করতে পারবেন। রেজিস্ট্রেশন করা থাকলে আপনার লগ ইন করা খুবই সহজ, কারণ লগ ইন করার সময় শুধুমাত্র ফোন নম্বরটি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনি লগ ইন করতে পারবেন। আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে ফোন নম্বরটি ব্যবহার করছেন সেই ফোন নম্বরটি ফিল আপ করে নেবেন। এরপর যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে ফিল আপ করবেন। অবশ্যই সঠিক পাসওয়ার্ডটি দিবেন, তাছাড়া কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। এরপর আপনি যে লগইন যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে কিছু সময় নেবে, যে সময়ের মধ্যে আপনার লগইন হয়ে যাবে। লগইন হয়ে গেলে এখানে একটি ইন্টারফেস দেখতে পারবেন, কিছু ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো ভালোভাবে দেখে নেবেন এবং নিচে আই এগ্রি বাটনে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার অনলাইনে যত খুশি তত পারচেজ করতে পারবেন। আপনি যে তারিখে টিকিট পারচেজ করতে যাচ্ছেন অবশ্যই দেখে নেবেন সেই তারিখে টিকিট অ্যাভেলেবেল আছে কিনা। আর দেখার জন্য এখানে অ্যাভেলেবেল যে টিকিটস ফিচারটি দেখতে পাচ্ছেন এই ফিচারটি ব্যবহার করে আপনি ডানে এবং বামে যে এখানে বাটন দেখতে পাচ্ছেন বাটনের প্রেসের মাধ্যমে আপনি সেই তারিখগুলোর মধ্যে দেখে নেবেন যে কাউন্টারে এবং
অনলাইনে টিকিট কতগুলো রয়েছে সেগুলো আপনি তথ্য কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। এরপর যে তারিখে আপনার টিকিট দরকার সেই তারিখে টিকিট অ্যাভেলেবেল থাকলে আপনি টিকিট পারচেজ করার জন্য উপরে স্ক্রল করে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম সিলেক্ট স্টেশন, অর্থাৎ আপনি যে স্টেশন থেকে যাত্রা করবেন সেই স্টেশনের নামটি এখানে দিবেন। আমি যেহেতু ঢাকা রেল স্টেশন থেকে যাত্রা শুরু করব, আমি এর জন্য এখানে লিখে নিচ্ছি ঢাকা। এরপর এন্টার প্রেস করতে হবে। এরপর এখানে নিচে দেখতে পারবেন যে টু সিলেক্ট স্টেশন, অর্থাৎ আপনি কোন স্টেশনে যেতে চাচ্ছেন। আমি এখানে যেহেতু বিমানবন্দর রেল স্টেশনে যেতে যাচ্ছি, তাই আমি এখানে লিখে দিচ্ছি বিমানবন্দর। এখানে দেখতে পাচ্ছেন বিমানবন্দর। এরপর এন্টার প্রেস করতে হবে। এরপরে নিচে সিলেক্ট করতে হবে ক্লাস, অর্থাৎ আপনি কোন শ্রেণীতে জার্নি করতে চাচ্ছেন। অবশ্যই আগে থেকে প্ল্যান করে রাখবেন কোন ক্লাসে জার্নি করবেন, সেই ক্লাসটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য এখানে যে সিলেক্ট ক্লাস বাটন রয়েছে বাটনে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে ইন্টারফেস দেখতে পারবেন। আমি শোভন চেয়ারে যেহেতু জার্নি করব সেই জন্য শোভন চেয়ার বাটনে প্রেস করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা এখানে থেকে ক্লাস সিলেক্ট করে নেবেন। এরপর এখানে দেখতে পারবেন জার্নি ডেট, অর্থাৎ জার্নি ডেট এখান থেকে সিলেক্ট করতে হবে কোন ডেটে আপনি জার্নি করতে যাচ্ছেন। তারপর আপনাকে এখানে একটি ক্যালেন্ডার দেওয়া হবে, সেই ক্যালেন্ডার থেকে আপনার পছন্দ মতো তারিখটি এখানে বসিয়ে নেবেন। আমি 14 তারিখে জার্নি করব, তাই 14 তারিখ সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচে একটি বাটন দেখতে পাবেন সার্চ ট্রেন, অর্থাৎ এই গ্রিন বাটনে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার ট্রেনের শিডিউলগুলো আপনি পেয়ে যাবেন। আমি সার্চ ট্রেন এই গ্রিন বাটনে প্রেস করে নিচ্ছি। এরপর এখানে কিছু সময় নেবে। এই সময়ের পরে আপনি এখানে দেখতে পারবেন একটি ইন্টারফেস, যে ইন্টারফেসে আপনি দেখতে পারবেন আপনার ট্রেনের শিডিউলগুলো। সেখান থেকে আপনার পছন্দ মতো ট্রেনটি এবং আপনি যে টাইমে জার্নি করতে যাচ্ছেন সেই সময়ের সঙ্গে মিলিয়ে আপনি সেখান থেকে ট্রেনটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পারাবত এক্সপ্রেস, এটি ঢাকা থেকে বিমানবন্দর 6:20-এ ছেড়ে যাবে। এরপর নীলসাগর এক্সপ্রেস রয়েছে 6:40-এ। এরপর এখানে টিকিট অ্যাভেলেবল আছে। এরপর সোনার বাংলা এক্সপ্রেস। এভাবে কিন্তু আমরা পর্যায়ক্রমে নিচে অনেক ট্রেন দেখতে পারবো। সেখান থেকে আপনাদের পছন্দ মতো এবং টাইম মিলাবেন। সেই সঙ্গে আপনি দেখবেন যে সেই ট্রেনের টিকিট অ্যাভেলেবল আছে কিনা, আপনি অর্থাৎ যে ক্লাসে যেতে চাচ্ছেন। যাই হোক, সব কিছু দেখে আপনার পছন্দের ট্রেনটি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ধূমকেতু এক্সপ্রেসে জার্নি করব, তাই আমি ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি এখানে সিলেক্ট করে নিচ্ছি। ট্রেনটি কোন কোন স্টেশন হয়ে গন্তব্যস্থানে যাবে সেই বিষয়ে জানতে চাইলে উপরে দেখতে পাচ্ছেন ট্রেন ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখতে পারবেন, অর্থাৎ আপনাকে রুটসগুলো দেখানো হবে কোন কোন স্টেশন হয়ে এবং কোন কোন টাইম সেখানে পৌঁছবে, সব বিস্তারিত আপনি এখানে দেখতে পারবেন। ট্রেনটি সম্পর্কে বিস্তারিত জানা হয়ে গেলে আপনি যে শ্রেণীতে টিকিট কাটবেন সেই শ্রেণীতে দেখবেন টিকিট অ্যাভেলেবেল আছে কিনা। আমি যেহেতু শোভন চেয়ারের টিকিট কাটবো, তাই এখানে দেখতে পাচ্ছেন 85টি টিকিট রয়েছে, তাই আমি এখানে বুক নাও অপশনে প্রেস করে নিচ্ছি। আপনি বুক নাও অপশনে প্রেস করে নেবেন। এরপরে আপনাকে একটি ইন্টারফেস দেখানো হবে, যে ইন্টারফেসে আপনি দেখতে পাবেন যে কোচ নাম্বার রয়েছে এবং সেই কোচে কতগুলো সিট রয়েছে, আপনি এখানে বিস্তারিত জানতে পারবেন। কোন কোচ অর্থাৎ কোন বগিতে কতগুলো সিট রয়েছে আপনি এখান থেকে জানতে পারবেন। আর সেগুলো জানার জন্য অবশ্যই প্রথমে আপনাকে কালারগুলো সম্পর্কে বুঝতে হবে। প্রথমে আমি আপনাদের কালারগুলো সম্পর্কে পরিচয় করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে সাদা রং যেখানে দেখতে পারবেন সেখানে বুঝতে হবে যে সিট অ্যাভেলেবেল রয়েছে। আর যেখানে হলুদ দেখতে পাবেন সেখানে বুঝবেন যে এই সিটগুলো অলরেডি বুক হয়ে গিয়েছে, সেই সিটগুলো কোনোভাবে আপনি কিন্তু বুক দিতে পারবেন না। আর আপনি যে সিটটি বুক দিবেন সেই সিটটি বুক দেওয়ার সঙ্গে সঙ্গে সবুজ কালার হয়ে যাবে। যাই হোক, আমি এখন আপনাদের একটি টিকিট কেটে দেখাবো। প্রথমে আপনাকে একটি কোচ সিলেক্ট করতে হবে, অর্থাৎ বগি সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বগি রয়েছে, চ, ছ, ঝ, ইও রয়েছে। আমি যাই হোক ইও বগিটি সিলেক্ট করে নিলাম। এরপর নিচে আমি একটি সিট সিলেক্ট করে নিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন যে বাম পাশে প্রথম যে সিটটি সবুজ কালার হয়ে গেছে, এই সিটটি আমি সিলেক্ট করে নিচ্ছি। এরপর সিট সিলেক্ট হয়ে গেলে নিচে স্ক্রল করে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাবেন কন্টিনিউ পারচেজ একটি বাটন রয়েছে, এই বাটনে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনাকে আরেকটি ইন্টারফেস দেওয়া হবে, যে ইন্টারফেসে আপনি আপনার প্যাসেঞ্জারের ইনফরমেশনগুলো এবং আপনার সেই ট্রেনের ডিটেলস জানতে পারবেন। এরপর নিচে একটি দেখতে পাবেন প্রসেড একটি বাটন রয়েছে, এই বাটনে প্রেস করতে হবে। এই বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে আপনি এখানে পেমেন্ট সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাডাল্ট 1, অর্থাৎ আমি একজনের জন্য এখানে টিকিট পারচেজ করতে যাচ্ছি। এখানে আমাকে টোটাল পেমেন্ট করতে হবে 70 টাকা, অর্থাৎ 50 টাকা টিকিট ফি এবং 20 টাকা ভ্যাট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনলাইনে পেমেন্ট সম্পন্ন করার জন্য এখানে অনেক ওয়ে রয়েছে।
অর্থাৎ বিকাশ, নগদ, রকেট, মাস্টার কার্ড, ভিসা যে কোনো একটা ওয়ের মাধ্যমে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আমি এই ভিডিওতে বিকাশের মাধ্যমে কীভাবে পেমেন্ট সম্পন্ন করবেন সেটি দেখাবো। আর এর জন্য বিকাশের যে অপশনটি রয়েছে অপশনে সিলেক্ট করতে হবে। বিকাশ অপশনে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনাকে রিডাইরেক্ট করে পেমেন্ট অপশনে নিয়ে যাওয়া হবে। এরপর এখানে প্রসেড টু পেমেন্ট এই বাটনে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনাকে আরেকটি ইন্টারফেস দেওয়া হবে, যে ইন্টারফেসের মাধ্যমে আপনি আপনার বিকাশের বিভিন্ন সে ইনফরমেশনগুলো আপনাকে এখানে দিতে হবে। প্রথমে আপনার যে বিকাশের ফোন নম্বরটি রয়েছে, অর্থাৎ যে ফোন নম্বরে আপনার বিকাশ ব্যালেন্স রয়েছে সেই ফোন নম্বরটি এখানে সঠিকভাবে অবশ্যই এখানে ফিল আপ করুন। যাই হোক, আমি আমার বিকাশ নম্বরটি এখানে ভালোভাবে ফিল আপ করে নিচ্ছি। আপনাদের নম্বরটি অবশ্যই সঠিকভাবে ফিল আপ করে নেবেন। নম্বরটি ফিল আপ করা হয়ে গেলে এখানে নিচে দেখতে পাবেন ডান পাশে কনফার্ম একটি বাটন রয়েছে, এই কনফার্ম বাটনে প্রেস করবেন। এই কনফার্ম বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি ভেরিফিকেশন কোড সেন্ড করা হবে। আপনার এই বিকাশ নম্বরে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এখানে ফিল আপ করতে হবে। অলরেডি আমার এই বিকাশ নম্বরে ভেরিফিকেশন কোডটি চলে এসেছে, আমি এখন এখানে ফিল আপ করে নিচ্ছি। আপনাদের মোবাইলে যখন এই কোডটি আসবে অবশ্যই আপনারা সঠিকভাবে ফিল আপ করে নেবেন। এরপর নিচে কনফার্ম বাটনটি প্রেস করতে হবে। যাই হোক, আমি প্রেস করে নিচ্ছি। প্রেস করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পিন, অর্থাৎ আপনার যে বিকাশের পিনটি আপনি ব্যবহার করেন সেই পিন কোডটি এখানে ফিল আপ করতে হবে। অবশ্যই সঠিকভাবে পিন কোডটি ফিল আপ করতে হবে, এছাড়া কিন্তু কোনোভাবে পেমেন্টটি সম্পূর্ণ হবে না। তো যাই হোক, পিন কোডটি ফিল আপ হয়ে গেলে নিচে একটি কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে প্রেস করতে হবে। কনফার্ম বাটনে প্রেস করার পরে কিছু সময় অপেক্ষা করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি মেসেজ চলে এসেছে, অর্থাৎ আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে কংগ্রাচুলেশন, থ্যাংক ইউ ফর ইউর পারচেজ, এবং আপনার টিকিটের যে পিনের নম্বরটি রয়েছে সেই পিনের নম্বরটি এখানে দেওয়া হচ্ছে, যার মধ্যে আপনি সহজে অনলাইন থেকে যে কোনো সময় এই পিনের নম্বরটি ব্যবহার করে আপনি কিন্তু টিকিটটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনি টিকিটটি দেখার জন্য এখানে ভিউ টিকিট একটি অপশন রয়েছে, অপশনে প্রেস করতে হবে। স্ক্রিনে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসের মাধ্যমে আপনার সেই অনলাইন কপি অর্থাৎ অনলাইন টিকিটটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি এই কিউআর কোড সার্চ করেও সে আপনার সফট কপিটি পাবেন। তো যাই হোক, আমি ডাউনলোড টিকিট এই বাটনে প্রেস করে নিচ্ছি। প্রেস করার সঙ্গে সঙ্গে একটি ফোল্ডার সিলেক্ট করে এখানে নিতে হবে। তো যাই হোক, আমি একটি ফোল্ডার সিলেক্ট করছি। আমি এই ফোল্ডারের নামটি রিনেম করে রেল টিকিটস ফোল্ডারের নামটি দিয়ে নিচ্ছি। এরপরে ওকে বাটনে প্রেস করব। ওকে বাটনটি প্রেস করার সঙ্গে সঙ্গে এই ফোল্ডার থেকে আপনি যে টিকিটটি ডাউনলোড করেছেন সেই টিকিটের অনলাইন যে সফট কপিটি রয়েছে সেই সফট কপি আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি সফট কপিটি ওপেন করেছি। এখান থেকে আপনি পুরো বিস্তারিত জানতে পারবেন, যেমন এখানে যাত্রার তথ্য রয়েছে এবং এখানে টিকিট মুদ্রণের তথ্য রয়েছে এবং প্যাসেঞ্জার যে ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশনগুলো এখানে রয়েছে। যাই হোক, আপনি অনলাইনে টিকিট পারচেজ করার পর এই সফট কপিটি আপনি 2 অপশনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। প্রথমটি আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি দ্বিতীয়টি দেখাবো। তো যাই হোক, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথম অপশনটি হচ্ছে রেল সেবা অ্যাপসটি লগইন করতে হবে। এরপর এখানে একটি মাই টিকেট অপশন রয়েছে, এই মাই টিকেট অপশনে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে একটি ইন্টারফেস দেখতে পাবেন, ভিউ ডিটেইলস। এই ভিউ ডিটেইলস আপনি অপশনে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে আরেকটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড টিকেট একটি অপশন রয়েছে। এই ডাউনলোড টিকেট অপশনে প্রেস করার মাধ্যমে কিন্তু আপনি এই সফট কপিটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও কিউআর কোড সার্চ করার মাধ্যমে কিন্তু আপনি এই টিকিট সম্পর্কে বিষয় বিস্তারিত জানতে পারবেন। এখন আমি দেখাবো অনলাইন রেল টিকিটের সফট কপিটি কিভাবে দ্বিতীয় ধাপে ডাউনলোড করবেন। আর এই ডাউনলোড করার জন্য আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে মেইলটি দিয়েছিলেন সেই মেইলে একটি মেসেজ আসবে বাংলাদেশ রেলওয়ে থেকে। এই লিঙ্কে প্রেস করবেন, অর্থাৎ এই মেইলটি ওপেন করবেন। মেইলটি ওপেন করার পরে এখানে দেখতে পারবেন সফট কপিটি ওপেন হবে, অর্থাৎ আপনি এখান থেকে কিন্তু টিকিটের বিভিন্ন ইনফরমেশনগুলো দেখতে পারবেন। ইচ্ছা করলে আপনি এইভাবে আপনার মেইলের মাধ্যমে আপনি জার্নি করতে পারবেন। আপনাদের যে কক্ষে অ্যাটেন্ডেন্স আসবে তাদেরকে আপনি এই ইনফরমেশনগুলো দেখিয়ে কিন্তু অনলাইন পারচেসের আপনি প্রুভ করতে পারবেন। এছাড়াও আপনি যদি যেকোনো সময়ে এই সফট কপিটি প্রিন্ট করতে চান তাহলে প্রিন্টের দোকানে গিয়ে এটি অর্থাৎ এই সফট কপিটি শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনি প্রিন্ট করে হাতে নিতে পারেন। আর যাই হোক, এই মেইল থেকে আপনি ডাউনলোড করার জন্য নিচে স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে একটি ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে। এরপর ফাইল সিলেক্ট করতে বলবে, সেই ফাইল আপনি ফাইল ওপেন করলে দেখতে পারবেন এই সফট কপিটি আপনার স্টোরেজে চলে এসেছে। এরপর আপনি এখান থেকে যখন তখন খুশি আপনি কিন্তু শেয়ার করার মাধ্যমে আপনি প্রিন্ট করতে পারবেন। আর প্রিন্ট করে কিন্তু আপনি টিকিটটি হাতে পেয়ে যাবেন।
আশা করি আপনারা কিন্তু এই পুরো প্রক্রিয়াটাই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা টিকিট অনলাইন রেজিস্ট্রেশন করবেন প্রথমত, তারপর পারচেজ করবেন এবং কিভাবে আপনারা এই অনলাইন টিকিটটি অর্থাৎ সফট কপিটি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর কিভাবে আপনারা সেই সফট কপিটি কিভাবে প্রিন্ট করবেন, পুরো বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি। এর মধ্যে কোনো বিষয় নিয়ে যদি আপনাদের মাঝে কনফিউশন থাকে বা বুঝতে পারেননি, তাহলে অবশ্যই কমেন্টস করুন। তাহলে কমেন্টসের বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব আপনাকে স্পেশালভাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি মেইলের মাধ্যমে সফট কপিটি এখন একটি প্রিন্টের দোকানে শেয়ার করব এবং সেখান থেকে প্রিন্ট করে হাতে নেব। এভাবে কিন্তু আপনারাও খুব সহজে আপনাদের অনলাইনে পারচেজকৃত যে সফট কপি টিকিটটি রয়েছে সেটি কিন্তু এভাবে আপনি শেয়ার করে যখন তখন আপনি প্রিন্ট করে নিতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি নোটিফিকেশন পাবেন এবং সবার আগে ভিডিওগুলো দেখতে পারবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। ধন্যবাদ। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও।